পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং বজ্র অভ্যন্তরো শুচি। ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরেৎ পুণ্ডরীকাক্ষং স বজ্র অভ্যন্তরো শুচি। সর্বকার্যাণি শুভানি অশুভানি চ জন্মাৎ মৎকৃত পাপানি নাশয়ৎ পুণ্যোদয়। পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যৎপ্রসাদৎ জগদ্দৃষ্টাং পুণ্যকাম যদাশিষা প্রত্যক্ষং দেবতা ওই মে তুভ্যং মাত্রে নমো নমো। ওম ভূর্ভুবঃস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ ভাগবত গীতার মঙ্গলাচরণ। অনুপম রূপজারে তনু মনোরম চন্দ্রজিনী নির্মল নয়ন অভিরাম চন্দ্রদ্যোতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল বিধু মুখে মৃদু হাসি রূপসু নির্মল নীলপদ্মে যিনি শোভে নয়ন যুগল অলকা তিলকা ভালে অতি নির্মল শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর অধর রক্তিম যিনি উদিত ভাস্কর মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবন ধন যিনি নারায়ণ অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত কৃষ্ণ নাম হরি নাম যে শুনে চতুর ভজ কৃষ্ণ সে বড় মধুর ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায় মহাভারতের লাগি তেজি বৃন্দাবন দ্রৌপদীর লজ্জা হরি কৈলানি বারণ সাধু পরিত্রাণার দুষ্টের বিনাশ সারথি বেশেতে হরি অর্জুনের পাশ কোনো কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু গীতা পাঠ করো তরিবে ভব সিন্ধু কৃষ্ণ বলো ওপা মারো মন না বুঝিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ পদ্মগীতা যে জন করেন পঠন অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ গীতা ধ্যান পার্থে প্রবোধিতে যিনি নারায়ণ কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করেন কীর্তন ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টাদশোধ্যায় গীতা করিলা প্রকাশ এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ ভবভয় হরা গীতা দেবী ভগবতী প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি অন্তিম সময়ে যে বা করে গীতা ধ্যান সর্ব পাপ নাশী সেই বৈকুণ্ঠেতে যান। শ্রীমদ্ ভাগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান কহিলেন আমাতে আসক্ত চিত্ত আমাতেই মন
যোগভ্যাসে নিজ চিত্ত করে যে অর্পণ, তুমি মোরে সেইভাবে জানিবে নিশ্চয়, কহিতেছি সেই কথা শুনো ধনঞ্জয়। প্রত্যক্ষ সে জ্ঞান যোগ বলি যে তোমায়, ইহা হতে নাহি শ্রেষ্ঠ জানিও ধরায়। শত শত নর মধ্যে কবু একজন, সিদ্ধি হেতু করে যত্ন দিয়া প্রাণ মন। সহস্র নরের মধ্যে কোন ভাগ্যবান, আত্মসিদ্ধি লোভিবারে করায় যতন। যত্নশীল যোগী মধ্যে কোন পুণ্যবান, যথার্থ রূপেতে মোরে অবগত হন। পৃথিবী জল অগ্নি বায়ু শূন্য মন আর, বুদ্ধি অহংকার অষ্ট প্রকৃতি আমার। আট রূপে বিভক্ত এ প্রকৃতি আমার, হে পার্থ জানিও তুমি এই কথা সার। চৈতন্য রূপিণী ভিন্ন প্রকৃতি যে হয়, এই জগৎ শুধু তাতে রক্ষা পায়। ইহাই জানিও তুমি যত জীবগণ, এই দুই প্রকৃতি হতে জন্মে অনুক্ষণ। তাদেরও জানিও আমি সৃষ্টির কারণ, সে সকলের লয় আরো লয় স্থান। আমা হতে শ্রেষ্ঠ আরো ভবে কিছু নাই, এই কথা সত্য বলি জানিও সদাই। সূত্রে গাথা মণিসম আমাতেই রত, তেমনি আমাতে গাথা বিশ্ব সমুদয়। জল মাঝে আমি রস সুনবীর বর, চন্দ্র সূর্যে প্রভা আমি বেদেতে অঙ্কার। আকাশেতে শব্দ আমি পৌরষ মানবে, শুনো অর্জুন আমি আছি সর্বজীবে। গন্ধরূপে পৃথিবীতে থাকি অনুক্ষণ, অগ্নিতেই আমি দীপ্তি জীবেতে জীবন। এভাবে তপস্বী জন মধ্যে আরো বার, তপরূপে আমি আছি যেন তুমি সার। বুদ্ধিমানেরও বুদ্ধি আমি তেজস্বী, কহি আমি সত্যতমা শুনো মহাবীর। কামরাগ শূন্য বল সেই বলবানে, ধর্মযুক্ত কাম আমি যত প্রাণীগণে। সেই সমুদয়ে আমি করি অবস্থান, জানিও ভারত শ্রেষ্ঠ তুমি এ ধীমান। সত্যরজ তম ভাব আমাতে উদ্ভব, হইয়াছে আমা হতে সমুৎপন্ন সব। আমি তবু সে সকল কখনোই নই, রহিয়াছে আমাতেই কিন্তু সে সবই। এই তিন গুণে মোহে বিশ্ব চরাচর, তাই জীবে করে মুগ্ধ বিশ্বেরও ভিতর। জনম মরণ আমি হই নির্বিকার, নাহি জানে যে আমারও সমাচার। দৈবী গুণময়ী অলৌকিক মায়া মোর, এই মায়া অতিক্রম নিশ্চয় কঠোর। একান্ত আশ্রয় করে আমারে যাহারা, এই দুস্তর মায়া করে অতিক্রম তারা। পাপী মূঢ় নরাধম নাহি পায় মোরে, আমারে শরণ লয় বহু শ্রম করে। অজ্ঞান অসুর ভাব জন্মে যে মায়ায়, সেই ভাব পেয়ে তারা মোরে নাহি পায়। রোগ ভোগ করে যথা কাতর না হয়, এ তত্ত্ব কথা যার জানিতে ইচ্ছা চায়। ইহ পর কালে যার সুখেরও কামনা, এই ভাব মনে করে আমারও ভজনা। অতি পুণ্যবান মধ্যে জানিবে আবার, সেই জ্ঞানী জন হয় শ্রেষ্ঠ সবাকার। আমাতেই যেবা হয় অতি নিষ্ঠাবান, হয়ে থাকে আমাতেই যেবা ভক্তিমান। আমি হই তাহাদের প্রিয় অতিশয়, জানিও আমারও প্রিয় শুনো ধনঞ্জয়। সকলে মহান পার্থ তার মধ্যে জ্ঞানী, আত্মারূপে শ্রেষ্ঠ ভাবে তাই আমি গণি।
আমিও পরমাগতি ভাবি যে বা মনে, সর্বোত্তম গতি লবে আশ্রিত সজনে। বহু জন্ম পরে জ্ঞানী মোরে প্রাপ্ত হয়, এই বিশ্ব দেখে সেই বাসুদেবময়। একমাত্র আমারই সে যে প্রাপ্ত হয়, ইহেন মহাত্মা যেন দুর্লভ নিশ্চয়। যাদেরও কামনা আসি জ্ঞান নাশ করে, প্রকৃতি নিয়মে তারা জ্ঞান অনুসারে। নানা রীতি করে সে পালন, আমা ছেড়ে করে নানা দেবতায় অর্জন। সেই জন ইচ্ছা করে অতি শ্রদ্ধা ভরে, বিভিন্ন আমার মূর্তি দেবে পূজিবারে। হেন ভক্ত জননী দে আমি করি বাস, আমি বিধান করি নাহি মেটে আস। শ্রদ্ধা নিয়া সেই ভক্ত পূজে দেব তারে, হেন ভক্ত যে যে দেবে আরাধনা করে। আমারও প্রাসাদে তার প্রার্থনা যে পুরে, যেন তুমি ধনঞ্জয় আপন অন্তরে। অল্প বুদ্ধি মানবের ক্ষণস্থায়ী ফল, দেবতা পূজক যায় সেই স্বর্গতল। মোর ভক্ত লবে নিত্য আমারে নিশ্চয়, কহিলাম সত্য কথা তোমা ধনঞ্জয়। অল্প বুদ্ধি ব্যক্তি যারা ভাবিয়া না পায়, নিত্য এই সর্বোত্তম স্বরূপে আমায়। পরম স্বরূপে সর্ব মায়াতীত মোরে, ব্যক্তি ভাবে ভাবে তারা এই মনে করে। যোগমায়া সমাবৃত হয়ে আমি রই, সকলের কাছে তাই প্রকাশ না হই। মূঢ় নাই জানে আমি অজবা অব্যয়, এই কথা সত্য বলি যেন ধনঞ্জয়। অতীত বর্তমান ভবিষ্যৎ জানি, নাহি জানে মোরে কিন্তু সংসারের প্রাণী। স্থূল দেহে সৃষ্টিকালে যত ভূতগণ, ইচ্ছাদেশ জাত সুখ দুঃখেরও কারণ। অজ্ঞানতা বসে তাহা করে যে চিন্তন, সুখ দুঃখ লয়ে মোরা ধরেছি জীবন। পাভীন পুণ্য বলে পা ভয় ক্ষয়, দ্বন্দ্বজাত মোহ হতে মুক্ত সবে হয়। একমাত্র আমাতেই হয়ে দৃঢ়ব্রত, ভজন কর যেই আমায় সতত। মুক্তিতরে জরা মৃত্যু ভবে যেই জন, আশ্রয় করয় মোরে করিয়া যতন। জানে তারে ব্রহ্মজ্ঞান রহস্যে জড়িত, সর্বকর্ম আত্মজ্ঞান জানিও নিশ্চিত। জানিয়া আমারে যারা থাকে অহরহ, অধিভূত অধিদৈব অধিযজ্ঞ সহ। মরণ সময়ে তারা জানেন আমায়, এই সার সত্য পার্থ কহিনু তোমায়। কহিনু এ জ্ঞান যোগ সরল ভাষায়, পদ্মছন্দে রথে শ্যামা সপ্তম অধ্যায়। শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ মাহাত্ম্য। ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্রে ব্যাস করেছিল উক্তি, গীতার মাহাত্ম্য শুনি বারোয় যে ভক্তি। যে সেই সব কথা সবে জিজ্ঞাসুর সুতে, দেবর্ষি মহর্ষি করি যত ছিল ক্ষেত্রে। সুত কহিলেন, সনকাদি সকলেরও কথা যে শুনিয়া, তদুত্তরে কহে শুধু আনন্দিত হইয়া। গীতার মাহাত্ম্য কথা গুহ্যতম হয়, কিছুমাত্র বলি আমি হইনি সংশয়। একমাত্র কুণ্ডরূপে কৃষ্ণ অবগত, জানেন কিছু যে তার পার্থ কুন্তি সুত। ব্যাস সুখ যাজ্ঞবল্ক আরো যে জনক, সব কিছু জ্ঞাত ফল নহে তৎসমক। পরস্পর মুখে যাহা করেছি শ্রবণ, সকলে মিলিয়া তারা করে যে কীর্তন। আমি কিন্তু ব্যাসমুখে শুনেছি যে রূপ, বলিব সকলে আমি জানিও সে রূপ। সর্বপুনিষদ ধেনু ধৈনন্দ সুত, পার্থবৎস ভক্তা হন সুদিগণ যত। সুনিশ্চয় দুগ্ধ হয় করিলে দোহন, নাম তার গীতামৃত করহ শ্রবণ। পার্থের সারথ্য যিনি করিয়া গ্রহণ, বিশ্বহিতে গীতামৃত সুধা বিতরণ। নিরত যে লোকত্রয় মঙ্গল সাধনে, নমিষী নরব্রহ্ম কৃষ্ণ নারায়ণে মহাসিন্ধু
পারে যেতে যার ইচ্ছা চায়, আরোহণে গীতাতরি বই পারে যায়। অভ্যাস যোগে যে নিত্য যে মুক্তি পাশে, নাই যার গীতা জ্ঞান শুনি শিশু হাসি। অরাত্র গীতা শাস্ত্র শুনে পড়ে যারা, দেবতুল্য নর হয় নিষ্ঠা ভক্তি তারা। গীতা জ্ঞানী শুদ্ধ ভক্তি বোঝাবার তরে, গীতা তত্ত্ব শোনালেন শ্রীকৃষ্ণ পার্থিরে। ভক্তি মুক্তি হবে সেই অষ্টাদশ অধ্যায়, প্রেম ভক্তি কর্মে যাতে চিত্ত শুদ্ধি হয়। সাধুজন গীতা স্নানে সুপবিত্র হয়, শ্রদ্ধায় নেহ স্নান তুল্য সেজে কয়। নাহি জানে গীতা শাস্ত্র পরণ পাঠন, নরলোকে ব্যর্থ কাম যেন সেই জন। যে অধম তার চেয়ে গীতা নাহি জানে, ধিক তারে সংসারী কুলশীল মানে। অধম তা হতে নাই গীতা যে না জানে, ধিক তার দেহে ছিলে ধনে আর মানে। যে না জানে গীতা তার ধিক প্রতিষ্ঠায়, পারর্থে মহত্বে ধিক দানে ও পূজায়। বিফল সকলি তার যে না জানে গীতা, ধিক ব্রত নিষ্ঠা তব যশ জ্ঞান দাতা। গীতা শাস্ত্র পাঠ হবে নাহি আছে যার, অধম সৃজন সম নাহি দেখিয়ার। সর্বজ্ঞান প্রদায়নী ধর্মময়ী গীতা, তাই সে বিশুদ্ধ গীতা শাস্ত্র সারভূতা। গীতা পাঠে বিষ্ণু পর্বের একাদশী দিনে, চলা বলা জাগা নিদ্রা রহে শত্রুবিনে। শিবালয়ে দেবালয়ে শালগ্রাম ধারে, তীর্থ নদী তীরে গীতা পাঠে ভাগ্যবারে। গীতা পাঠে পবিত্র দেবগীত নয়, যজ্ঞদানে বেদ পাঠে চিত্তে ব্রতে নয়। ভক্তি চিত্তে গীতা পাঠ করে দেখো যারা, পুরাণাদি বেদ শাস্ত্রে কেন লবে তারা। যোগ আর সিদ্ধ পীঠে শিলাগ্রে সবাই, বৈষ্ণবগ্রে যজ্ঞে গীতা পাঠে সিদ্ধ পায়। নিত্য দেবা গীতা পাঠ করে বসবন, সদক্ষিণ অশ্বমেধ যজ্ঞ শিবরণ। শুনিলে গীতার্থ কিংবা শুনালে অপরে, অথবা কীর্তনে ভক্ত মুক্তি লাভ করে। সাদরে বিশুদ্ধ গীতা যেই করে দান, প্রিয়তমা ভার্যা পায় পুরে মনস্কাম। সৌভাগ্য আরোগ্য যশ লবে সেই নর, ভার্যা প্রিয় হয়ে সুখ ভোগের নিরন্তর। যেটা হয় প্রতিদিন গীতার অর্চন, অবিচার যত দুঃখ না পায় কখন। সেটা নাই কিতাবের পীড়া আদি পাপ, নাই ভোগে নরকের দুঃখ আদি সাপ। বিষ পড়া আদি বেধি দেহে নাহি হয়, কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদাচার রয়। প্রারব্ধেরও বসে সুখ দুঃখ তার হয়, জীবী সদা কর্মমুক্ত গীতাতে যে রয়। গীতাধ্যায়ীরাও যদি অতি পাপী হয়, পদ্মপত্রে জলতুল্য সর্বপাপ কয়। অনাচার জাত পাপ নিন্দনীয় যাহা, অবক্ষসে ভোজনেতে সৃষ্ট দোষ তাহা। জ্ঞানাজ্ঞান ইন্দ্রিয় জনিত পাপ যাহা, সর্বপাপে মুক্ত হয় গীতা পাঠে তাহা। যথাযথা ভোজনেতে প্রতিগ্রাহী জন, গীতারও পাঠক পাবে কবু লিপ্ত নন। অন্যায় পথতে ধরা লোভী ভোগকারী, নিষ্পাপ কলঙ্ক চিত্ত হয় গীতা বলি। অন্তর যাহার রয় গীতাতে নন্দিত, সাগ্নিক সে ক্রিয়াবান জ্ঞান সুপণ্ডিত। রূপবান সেই ধনী যোগী কিংবা জ্ঞানী, বেদবিদ যাজ্ঞ সে গীতার ধাই জানি। গীতা প্রতিদিন গীতা অধ্যয়ন হয়, প্রয়োগাদি সর্বতীর্থ বিদ্যমান রয়। দেব ঋষি যোগী থাকে গীতাধ্যায়ী দেহে, দেহেরও শেষেতে তাহা হিতাকাঙ্ক্ষী নহে। ধ্রুব নারদাদি সহ ভক্তগণ বাসে, বালকৃষ্ণ শ্রী গোপাল গীতা স্থানে আসে। গীতা চিন্তা গীতা পাঠ সদা যেথা হয়, রাধা সহ কৃষ্ণ সেথা আনন্দিত হয়। শ্রী ভগবান কহিলেন গীতায় হৃদয় মোর, গীতা সার গীতা মোর জ্ঞান আর উত্তম অব্যয়। গীতা উত্তম স্থান গীতা শ্রেষ্ঠ আর, গীতা মম শ্রেষ্ঠ গুরু বুদ্ধ যে আমার। গীতাশ্রয়ে বাস করি গীতা যে জীবন, জ্ঞানাশ্রয়ে গীতা মম ত্রিলোক পালন। শ্রেষ্ঠ বিদ্যা ব্রহ্মরূপা ভবে মম গীতা, অর্ধমাত্রা যুত সদা নিত্য বাক্য পিতা। শুনো শুনো পার্থ গীতা কত গুজ্জ নাম ধরে, সেই গীতা নামে দেখো সর্বপাপ হরে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যাবতী ব্রতা, ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সাবিত্রী ও সীতা। অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নি, ভ্রান্তি নাশিনী বিদুত্রী পরমানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। যেন পার্থ সত্য তত্ত্ব জ্ঞান মঞ্জুরি, যে নামেতে যেন পার্থ এক নাম আছে গীতাতে। অন্তিম কালেতে যাবে গীতা নাম জানা, সিদ্ধি জ্ঞান লোভিক করে মুক্ত হয় তারা। সম্পূর্ণ পাঠেতে যদি শক্তি নাই হয়, অর্ধ পাঠে গোদান তুল্য পুণ্য নিশ্চয়। 3 ভাগ পাঠে সমযোগ ফল হয়, সারাংশ পাঠেতে গঙ্গা স্থান ফল উদয়। নিত্য পাঠে 2 অধ্যায় ইন্দ্রলোকে যায়, 1 কল্প গালে তথা বাসে শান্তি পায়। 1 অধ্যায় ভক্তি ভরে করিলে পঠন, গত হয়ে রুদ্রলোকে বাস অনুক্ষণ। অর্ধ কিংবা সিকি পাঠ গীতা যথা হয়, শতমনন্তর
সেই সূর্য লোকের হয় 10, 7, 5, 4, 3, 2, 1 অর্ধপাঠে অযুত বর্ষ থাকে চন্দ্রলোকে। গীতা পাঠ একক শ্লোক কিংবা সে অধ্যায় গীতা শুনি দেহ অন্তে প্রাপ্ত মোক্ষ হয়। অন্তে গীতা পাঠদের কিংবা করিলে শ্রবণ মহাপাপী হলেও সেই মুক্ত অনুক্ষণ। গীতাযুক্ত হয়ে যে বা প্রাণবায়ু সারে বিষ্ণু সহ বৈকুণ্ঠে সে সুখে বাস করে। একধ্যায় যুক্ত হয়ে দেহ ত্যাগ করে গীতা পাঠে মুক্তি পায় পুনর্জন্মী নরে। দেহ অন্তে যেবা করে গীতা উচ্চারণ মুখ্য পদ লবে সেই যেন ভক্তজন। শুভ কর্মে যদি করে গীতা উচ্চারণ সর্বদোষ মুক্ত হয় ও বলে সর্বজন। শ্রাদ্ধ অন্তে গীতা পাঠ মুক্ত পিতৃগণ পাপ মুক্ত হয়ে করে স্বর্গেতে গমন। গীতা পাঠ তুষ্ট নয় সেই পিতৃগণ পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকেরণ। চামর সহিত করে যেবা গীতা দান কৃতার্থ হইয়া লবে সেই ভাগ্যবান। স্বর্ণ দিয়া যেবা করে গীতায় দিজে দান পুনর্জন্ম নাই লবে পায় পরিত্রাণ। 100 গীতা দান করে যেই জন ব্রহ্মলোক প্রাপ্ত হয় যেন মতিমান। দেহ অন্তে গীতা দানে বিষ্ণু লোকে যায় সানন্দে বিষ্ণু সহ সপ্তকল্প রয়। গীতা শুনি অর্থমুখী করে গীতা দান তার প্রতি পুষ্ট রহে যেন ভগবান। দ্বিজোয়াদি 4 বর্ণ গীতা নাহি পড়ে হস্তেরও ফেলিয়া সুধা বিষ পান করে। ভবেরও পাইয়া জ্বালা লবে গীতা জ্ঞান গীতামৃত পানে সেই ভক্তি সুখ পান। জনকাদি নরপতি লোভী গীতাশ্রয় পাপ মুক্ত হয়ে ভাবে মোক্ষ পদ পায়। গীতা জ্ঞান বেদনায় উচ্চ নীচ জনে ব্রহ্মরূপ গীতা হয় তুল্য শ্রেষ্ঠ জ্ঞানে। অভিমান ও গর্বে যেই গীতা নিন্দা করে আপ্রলয় কাল রহে নরক ভিতরে। অহংকারে যে পুরো গীতা নাহি মানে কল্পাবধি কুম্পিপাক নরক গমনে। গীতা পাঠ কালে যেবা নাহি শুনি গীতা শুকর রূপতে জন্মি জন্ম যায় বৃথা। গীতা যেবা চুরি করি গৃহে আনয়ন সফল না হয় তার গীতারও পঠন। গীতা শুনি হৃদে যার আনন্দ না হয় পাগলের মতো তার কথা বোঝা যায়। গীতা শুনি শ্রীহরির তৃপ্তির কারণ স্বর্ণবজ্র পটাম্বর করিবে অর্পণ। শ্রীহরির যেহেতু গীতা পাঠ জনে সভক্তিতে পূজা করো ভক্তিযুক্ত মনে। গীতারও মাহাত্ম কথা অতি পুরাতন স্বয়ং শ্রীকৃষ্ণ ফল করে যে কীর্তন। গীতা না গীতা পড়ি যে না পড়ে মাহাত্ম গীতার গীতা পাঠো বৃথা তার বৃথা শ্রমসার। গীতারও মাহাত্ম যেবা পড়ে কিংবা শুনে শ্রেষ্ঠ গতি লবে সেই জনশ্রদ্ধা গুণে। শুনিয়া গীতারও ব্যাখ্যা মাহাত্ম যে শোনে সুখাবহ পূর্ণ ফল লবে সেই গুণে। বৈষ্ণবীয় তন্ত্রসারে মাহাত্ম গীতার সমাপ্ত হইল সন্দেহ সরল প্রয়ার। শ্রীকৃষ্ণের পদে দহে পুনত হইয়া বিরচিল দীনশ্যামা সহজবদ্ধ গীতা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসিদ্ধ পরমেশ্বর। ধ্যানমূলং গুরমূর্তি পূজামূলং গুরপদং মন্ত্রমূলং গুরোর্বাক্য মুখ্যমূলং গুরুকৃপা। তমেব মাতা চ পিতা তমেব বন্ধুশ্চ সখা তমেব বিদ্যা দ্রবীণং তমেব সর্বং মম দেব দেব।